আজব একটি ফ্যান নিয়ে হাজির হলাম, যেটাতে আপনার একদম অল্প সময়ের মধ্যে রুমটা কিন্তু শীতল করে দেবে। অর্থাৎ আপনার পুরো রুমটা কভার করবে। আর রুমের মধ্যে কিন্তু আপনার আকর্ষণীয় ডিজাইনের এই ফ্যানগুলো নিতে পারবেন। আজকে আমরা বিভিন্ন কালারের ফ্যান নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজব ফ্যান। এই ফ্যানগুলা কিন্তু বাজারের অন্যান্য ফ্যানের থেকে একদম আলাদা, যেটাতে আপনার খুব সহজেই রুমটা কভার করবে। আপনার ঠান্ডা বাতাসের মতো বাতাস আসবে অনেকটাই। আর মোটামুটি আপনি বড় রুম যদি থাকে সেটাও কভার করতে পারবে। আর আমরা কিন্তু আজকে পুরো ভিডিওতে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ফ্যান সম্পর্কে আপনারা কি কি জানতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টস পড়ার চেষ্টা করব। আপনাদের যে তথ্যগুলো জানা প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো আজকে আমরা এই প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ডিএনএস ওনার রমজান ভাই। রমজান ভাই, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে আসলে আমরা আজকে যে ফ্যানগুলো নিয়ে আসছি আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খৈতান ব্র্যান্ডের। এটা খৈতান ব্র্যান্ডের। খৈতান ব্র্যান্ডের একটা ফ্যান, যেটা কয়েকটা কালার আছে, আমাদের 6টা কালার হবে। আর অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন রমজান ভাই ফ্যান নিয়ে আসেন, সিলিং ফ্যান আনেন, সিলিং ফ্যান আনেন। তো আমরা আসলে সিলিং ফ্যান নিয়ে হাজির হয়ে গেছি, যেটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি সরাসরি। খৈতান ব্র্যান্ডের, অবশ্যই যারা নাম শুনছেন খৈতান ব্র্যান্ডের অবশ্যই জানেন। তারপরে আগে আমরা এই ফ্যান সম্বন্ধে ডিটেলস বলবো। তার আগে আমাদের কিন্তু 6টা কালার আছে। আমরা 1 2 3 4 5, আর আমরা নিজেরা অফিসে একটা ইউজ করি, সেটা হলো 6 একটা কালার। আমরা ওই কালারটা নিয়ে আমি সরাসরি আগে দেখাবো, আসেন। ওকে, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে 6টা কালার। আর এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা ঝুলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হবে গোল্ডেন কালার। ওকে, এটা যেহেতু ঝুলানো, এটা কি আমরা চালিয়ে দেখতে পারবো যে এটা আদৌ বাতাসটা কিরকম দেয়? অবশ্যই আমরা এটা চালাবো, আমরা একটু চালিয়ে দেখাই দিই যে কিরকম বাতাস দেয়। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এই ফ্যানটা দেখবো যে এটা কি পরিমাণে বাতাস দেয় বা আদৌ পারফেক্ট এরিয়া কভার করতে পারবে কিনা। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ওয়াও, ফ্যানটা অনেক সুন্দর। আমাদের প্রতিটা ফ্যানই কিন্তু সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আপনাদের যে কালার লাগে আপনারা বলবেন, আমরা কিন্তু সেই কালারটাই দিব। অনেক কালার সুন্দর, আপনি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার। আর এটা বাতাসটা কিন্তু শীতল, ঠান্ডা ঠান্ডা অনুভব হয় বাতাসটা। আপনার একদম গরম বাতাস না, কিন্তু ঠান্ডা। দেখেন আমরা এখানে কিন্তু ঠান্ডা একটা বাতাস পাচ্ছি। ওইদিন মানে কালারটা দেখেন কত সুন্দর, চোজ একটা কালার। ওকে, এটা বললেন যে এটা হবে সিলভার কালারের। এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারের, গোল্ডেন কালার দেখেন। সরি, গোল্ডেন কালারের। গোল্ডেন কালার দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, ঠিক আছে। ওকে, এটা টোটাল কালার হবে 6টা কালার। 6টা কালার আছে। চলুন আমরা আসলে এটার সম্বন্ধে ডিটেইলসটা আমরা বলি। 6টা কালার আছে। ওকে, এখানে আপনারা কিন্তু এই গোল্ডেন কালারটা দেখলেন। তো আমরা বাকি যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবো। আপনাদের এই ফ্যান সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা দেখে নেই যে আর অন্য ফ্যানের সাথে কি কি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরও কিন্তু বাকি যে 5টা কালার, এই 5টা হবে এটা। সাবির ভাই, এটা অনেকে আমাদের প্রশ্ন করতে পারেন এটা রিমোটের কিনা। এটা কোনো রিমোটের না, কিন্তু এটা আপনার এরকমই একটা মানে স্ট্যান্ডার্ড একটা ফ্যান, যেটা সিলিং ফ্যান এই কালারের। আর আমাদের এটা হলো প্যাকেট, দেখেন আমরা প্যাকেট দেখাই দিচ্ছি। এটুকু একটা প্যাকেট পাবেন, আর পাখার জন্য আলাদা প্যাকেট আছে। এটা আপনি দেখেন, এই যে খৈতান ব্র্যান্ডের। ওকে, এখানে কিন্তু ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। হাই স্পিড দেখেন লেখা আছে। 2 ইয়ার্স কোম্পানির তরফ থেকে কিন্তু আপনাকে ওয়ারেন্টি দেওয়া আছে। এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। আমাদের বাংলাদেশি ফ্যানগুলো যেমন 10 বছর 12 বছর গ্যারান্টি দেয়, আসলে এগুলো কিন্তু এরকম হয় না, ঠিক আছে। এগুলো 2 বছর, বাইরের কোম্পানি 2 বছর ওয়ারেন্টি দেয়। তবে এই সাধারণত এই ফ্যানগুলো কিন্তু কখনোই নষ্ট হয় না। আচ্ছা, এটা আসলে কোন দেশি? এটা হলো মেড ইন ইন্ডিয়া। এটা হবে মেড ইন ইন্ডিয়া। এখানে সব ডিটেইলসটা দেওয়াই আছে, আপনি দেখবেন সব ডিটেইলস দেওয়া আছে। ইন্ডিয়ার কোথায়, কোন জায়গা, কোন কারখানা এটা তৈরি হয়েছে, সব কিছু লেখা আছে। ওকে, এটা আসলে কত ওয়াট? এটা ভাই একবারে অনেক কম ওয়াট। আপনি দেখেন, আমরা এখানে ডিটেইলস আমরা দেখাই দিচ্ছি। ওকে, দেখেন এখানে কিন্তু আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। এটা সুইফট 1200 mm, স্পিড আছে 380 RPM, হ্যাঁ, পাওয়ার ইনপুট আছে 78 ওয়াট মাত্র। ওকে, এয়ার ডেলিভারি 225 m,
আপনার এখানে কিন্তু আরো বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন, যেটা কালার আছে, ম্যানুয়াল আরো বুকে আরো দেওয়া আছে। কালার আছে, এর ভিতরে আরো কালার পাবেন। ঠিক আছে, আপনার হিন্দি ভাষায় অনেক কথা লেখা আছে। ওকে, ঠিক আছে, দেখেন এগুলো ফ্যান কীভাবে কী লাগাইতে হবে সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, এবং খৈতান কোম্পানি আপনার এখানে সব কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি দেখেন কোথায় কোন ঠিকানা কী দেওয়া আছে, সব কিন্তু সব দেওয়া আছে এখানে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোম্পানির পুরো তথ্যগুলো দেওয়া আছে। জি, ওকে, আমরা এখন এটার পাখাগুলা দেখে নেই যে এটা পাখাগুলা কেমন আসলে। আমাদের কালারটা দেখেন, আমরা কিন্তু কালারটা দেখাচ্ছি গোল্ডেন কালার। এইটা দেখেন, এটা কালার যেটা হবে আপনার একবারে হালকা মেরুন কালারের। হ্যাঁ, ওকে, আর এখানে আপনি দেখেন একবারে মানে কি বলবো, এই কালারগুলো কিন্তু খুবই খুবই মানে আনকমন কালারগুলো কিন্তু এগুলো। আসলে এই ফ্যানগুলো কিন্তু ভালো মানের ফ্যান। তো আমাদের এখানে দেখেন আমরা কিন্তু 6টা ডিজাইনে দেখলাম, একটা আমাদের ঝুলানো দেখলেন, আপনার আরেকটা দেখলেন এই এই যে শোয়ানো, এক হোয়াইটের ভিতরে দুইটা আছে। এটা তো সিলভার কালারের ভিতরে বলে আর কি, হোয়াইট সিলভার ম্যাচিং। এটা হলো আপনার হোয়াইটের ভিতরে আপনার সিলভার করা। হ্যাঁ, আর এখানে আপনার গোল্ডেনের ভিতরে আপনার দেওয়া আছে মেরুন কালার। আর এখানেও আপনি দেখেন মানে এই কালারগুলো আসলে কিন্তু একবারে খুবই ভালো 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 কালার, খুবই সুন্দর সুন্দর ফ্যান কিন্তু এগুলো আমরা নিয়ে হাজির হয়ে গেছি। তো এই ফ্যানগুলো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু বলে দিচ্ছি, আর ওগুলো প্রাইসটা আমরা বলে দেবো। আমরা বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না, আজকে শর্টে আমরা করবো। অবশ্যই নেক্সট টাইমে এই ফ্যান সম্বন্ধে ডিটেল যদি জানতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে আসতে হবে, কারণ আমাদের এটা নিয়ে নেক্সটে আমাদের ভিডিও হবে, সেই ভিডিওতে আমরা ডিটেলসটা বলে দেবো। আর এটা আমরা প্রাইস হলো আমাদের বর্তমানে এটা প্রাইস হবে আপনার দেওয়া 6,800 টাকা। এটার প্রাইস হবে 6,800 টাকা। 6,800 টাকা, জি 6,800 টাকা এটার প্রাইস। তবে আমরা 10 দিনের জন্য অফার দেব। 10 দিনের জন্য অফার থাকবে মাত্র 5,800 টাকায়। এটা হবে 10 দিনের জন্য 10 অফার। দিনের জন্য 5,800 টাকায়, কিন্তু তারপরে কিন্তু 6,800 টাকা হয়ে যাবে। আর একটা কথা আছে, আমরা বলে দিচ্ছি, যারা একসাথে আমাদের প্রতিটা কালার মিলে মিলে ফ্যান নেবে, যদি কেউ 10টা ফ্যানের অর্ডার করেন, বা কেউ 6টা ফ্যানের অর্ডার করেন, কেউ 8টা ফ্যানের অর্ডার করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এই যে 6,500 টাকা, এই 5,500 টাকা পেয়ে যাবেন অফারটা। এটা মানে অনেকগুলো একসাথে অর্ডার করলে আরো ডিসকাউন্ট থাকবে। সর্বনিম্ন আপনার 6 পিস যদি অর্ডার করেন তাহলে 5,500 টাকা পেয়ে যাবেন, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ওকে, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এখন কিন্তু অফার চলতেছে, আবার এরপরেও যদি আপনারা একটু কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আরেকটা ডিসকাউন্ট পাবেন। আপনি আরেকটা ডিসকাউন্ট পেয়েছেন, মানে আপনি যদি এক পিস নেন, আপনাকে এখন অফারে কিন্তু 5,800 টাকা পেমেন্ট করতে হবে, প্লাস ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। ওকে, 5,800 প্লাস ডেলিভারি চার্জ, এটা আপনাকে কিন্তু বহন করতে হবে। ঠিক আছে, আর যদি আপনি একসঙ্গে 6টা ফ্যান নেন, সর্বনিম্ন 6টা ফ্যান যদি নেন, 6 কালারের 6টা বা একই কালারের 6টা বা যে কোনো কালার, আপনি 6টা ফ্যান যদি নেন, তাহলে আপনার মূল্য আসবে 5,500 টাকা। এই 6টা ফ্যানের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ওকে, 6টা ফ্যান একসাথে নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। পেয়ে যাবেন। একদিকে প্রতিটা ফ্যানে 300 টাকা করে লেস পেয়ে যাবেন, তাহলে আপনার দেখেন 6টা ফ্যানে 328 টাকা কিন্তু আপনি নর্মাল কম পেয়ে যাচ্ছেন, প্লাস ডেলিভারি চার্জটাও কিন্তু কম, মানে আপনি দেখেন 2,200 টাকার মতো কিন্তু আপনি কম পেয়ে যাবেন যদি 6টা ফ্যান অর্ডার করেন। আর যদি আপনি একটা ফ্যান অর্ডার করেন তাহলে কিন্তু 5,800 টাকা, অফারে 10 দিন পরে কিন্তু এটা দাম হয়ে যাবে 6,800 টাকা। তবে তখন যদি আপনি 6টা ফ্যান অর্ডার করেন তখন কিন্তু আপনার মূল্য থাকবে 6,500 টাকা। 6,500 টাকা, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। ওকে, আপনারা কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনারা যদি সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শোরুমে এসেও প্রোডাক্টগুলো নিতে পারেন। শোরুমের ঠিকানা 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনি খুব সহজে আসতে পারবেন। নিউ মার্কেটের একদম পেছনে সবচেয়ে বড় যে ভবনটি, এটার একদম গ্রাউন্ড ফ্লোরে 21-22-23। অবশ্যই সাবির ভাই, কেউ যদি কোনো কমেন্টস আমাদেরকে করেন, আমরা কিছু কমেন্টসের উত্তর দিয়ে আজকের মতো বিদায় নিব। ওকে, আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এক্ষেত্রে আমরা আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু আগামীকাল একটা গর্জিয়াস প্রোডাক্ট নিয়ে হাজির হব। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো যাই হোক, দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।